আমার চ্যানেলের নতুন ভিডিও দেখার জন্য স্বাগতম জানাচ্ছি সবাইকে। ভারতীয় উপমহাদেশের খুবই বিখ্যাত একটি স্ট্রিট ফুড হচ্ছে পাপড়ি চাট। আর এই পাপড়ি চাটটাকে আমি ফুচকা ভেলপুরির জাত ভাই বলে থাকি, কারণ এই খাবারগুলোর স্বাদ একই রকম, খালি সামান্য উপকরণে হেরফের আছে। তো দেখে নেওয়া যাক কিভাবে করব পাপড়ি চাট। পাপড়ি চাট করার জন্য প্রথমে আমি পাপড়ির পুরিটা করব। আর এই পুরি তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি 1 কাপ আটা। আটার বদলে ময়দা দিয়েও করা যাবে, তো আমি আটা দিয়ে করছি। 1 কাপ আটাতে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে কালিজিরা। কালিজিরাটা অপশনাল, না দিলেও চলে। দিয়ে ভালো করে মিশিয়ে নিব। আর এই আটায় এখন আমি 2 টেবিল চামচ তেল দিয়ে দিব। তেলটা দিয়ে আটার সাথে খুব ভালো করে মিশিয়ে নিব। আটায় পরিমাণ মতো কুসুম গরম পানি দিয়ে দিব। পাপড়ির পুরি করার জন্য খামিরটা খুব বেশি নরমও হবে না, আবার খুব বেশি শক্তও হবে না। নর্মালি আমরা রুটি বানানোর সময় খামিরটা যেরকম হয় সেরকমটা হলেই হবে। ভালো করে মথে মথে খামিরটা তৈরি করে নিলাম। খামিরের উপর হালকা করে তেল লাগিয়ে নিলাম, আর কিচেন টিস্যু দিয়ে এটিকে ঢেকে দিলাম। আর অপেক্ষা করব 15 থেকে 20 মিনিটের জন্য। প্রায় 20 মিনিট পর খামির থেকে বড় এক টুকরা ছিঁড়ে নিয়েছি। খামিরের এই টুকরাকে বেলে নিব, যতটুকু সম্ভব পাতলা করে বেলা যায়। বেলা হয়ে গেছে রুটিটা। এখন ছোট একটি কৌটার মুখা দিয়ে গোল গোল করে পুরিগুলোকে কেটে নিব। কাটা হয়ে গেছে। এখন কাটা চামচ দিয়ে প্রতিটা পুরির মাঝে ছিদ্র করে দিচ্ছি, যাতে ভাজার সময় পুরিটা ফুলে না ওঠে। প্লেটে উঠিয়ে নিচ্ছি, আর এভাবে করে বাকি পুরিগুলো বানিয়ে নিব। সবগুলো পুরি বানানো হয়ে গেছে। এখন আমি এই পুরিগুলোকে খোলা জায়গায় ঠিক এইভাবে করেই 15 থেকে 20 মিনিটের জন্য রেখে দিব। 20 মিনিট পর এখন ভাজার পালা। চুলায় তেল দিয়েছি গরম করার জন্য। তেলটা খুব বেশি গরম হবে না, আর আবার খুব বেশিও ঠান্ডা হবে না। চুলার আঁচ মাঝারি আঁচ থেকে কমে দিয়ে আমি তেলটাকে গরম করতে দিয়েছি। তেল গরম হয়ে গেছে। এখন আমি একে একে পুরিগুলো দিয়ে দিব ভাজার জন্য। পুরিটা দেওয়ার পরে একটু সময় নিয়ে পুরি উপরে ভেসে আসছে। তেলটা ঠিক এই রকম গরম হতে হবে। পুরির দুনো পাশ বাদামি রং করে ভেজে নিব। ভাজা হয়ে গেছে। এখন টিস্যু পেপারে উঠিয়ে নিচ্ছি, আর বাকি পুরিগুলিও ভেজে নিব। সবগুলো পাপড়ির পুরি ভাজা হয়ে গেছে। এই পাপড়ির পুরিগুলো যে কোনো এয়ারটাইট কন্টেনারে রেখে 1 থেকে 2 সপ্তাহ ইজিলি খাওয়া যাবে। যেহেতু পাপড়ি চাটটা করতে অনেক বেশি ইনগ্রেডিয়েন্টসের প্রয়োজন পড়ে, তাই পাপড়ির পুরিটা আগে করে রাখলে কিন্তু খুব সহজেই যে কোনো সময় পাপড়ি চাটটা তৈরি করে খাওয়া যায়। এখন তৈরি করব পাপড়ি চাট। আর পাপড়ি চাট তৈরি করার জন্য পাপড়ির পুরিটা তো আগেই বানিয়ে নিয়েছি। আরও যা লাগবে: সিদ্ধ করা আলু ছোট টুকরা করে কাটা, ধনিয়া পাতা, মিহি করে কাটা পেঁয়াজ, লেবুর রস, আনার দানা, সিদ্ধ করা চটপটির ডাল বা ডাবলি ডাল, ঘরের তৈরি চিকন চানাচুর। চানাচুরের রেসিপি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। পুদিনার চাটনির রেসিপিও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তেঁতুলের টক, এটির রেসিপিও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর নিয়েছি লাল মরিচের গুঁড়া, চাট মশলা পাউডার, আর টালা জিরা গুঁড়া। চাট মশলার রেসিপিটাও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর নিয়েছি এখানে টক দই। টক দইটায় আমি সামান্য লবণ দিয়ে ভালো করে কাঁটা চামচের সাহায্যে ফেটিয়ে নিয়েছিলাম। আমি কোনো উপকরণের পরিমাণটা বলছি না, কারণ এটি পুরোপুরি নিজের পছন্দ আর স্বাদের উপর নির্ভর করে দিতে হয়। ইচ্ছা করলে আরো অনেক কিছু দেওয়া যেতে পারে এর সাথে, আবার অনেক কিছু স্কিপও করা যেতে পারে। ইচ্ছা করলে টমেটো কুচি, শসা কুচি, আদা কুচিও দেওয়া যেতে পারে। চটপটি ডালের পরিবর্তে ছোলার ডালও দেওয়া যাবে। এখন পাপড়ি চাটের সব উপকরণ এক করার পালা। এখানে একটি সার্ভিং ডিশ নিয়েছি। এর মাঝে প্রথমে সার্ভিং ডিশে পাপড়ির পুরিগুলো দিয়ে দিচ্ছি। এর উপরে সিদ্ধ করা চটপটির ডাল দিচ্ছি, সিদ্ধ করা আলুগুলো দিয়ে দিচ্ছি, তার উপরে পেঁয়াজ, ধনিয়া পাতা দিচ্ছি। আর এখন এর মাঝে আমি চাট মশলা, জিরা গুঁড়া আর লাল মরিচের গুঁড়া সামান্য করে দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণ লবণ ছিটিয়ে নিচ্ছি। লেবুর রস দিচ্ছি।
তেঁতুলের টক নিজের পছন্দ মতো নিয়ে নিচ্ছি। আর দিচ্ছি এখানে পুদিনা পাতার চাটনি, সামান্য পরিমাণে দিচ্ছি। ফ্যাটানো টক দইটা উপর দিয়ে দিচ্ছি। দইটা একটু বেশি করেই দিচ্ছি। আর এর উপরে এখন সামান্য পরিমাণে আবারও লাল মরিচের গুঁড়াটা দিয়ে দিচ্ছি একটু গার্নিশিং করার জন্য। অল্প কয়েকটা আনার দানা ছিটিয়ে দিচ্ছি। আর সব শেষে এর উপরে ছিটিয়ে দিচ্ছি চিকন চানাচুর। আর হ্যাঁ, খাবার সময় কিন্তু সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিতে হবে। হয়ে গেল মজাদার চটপটা পাপড়ি চাট। মামার দোকানের পাপড়ি চাটের তো কথাই নেই। ঠিক এইভাবে তৈরি করলে কিন্তু মামার দোকানের পাপড়ি চাটকেও হার মানাবে। আশা করছি আজকের এই চটপটা ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবেন সবাই। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।